কচুরির জালি পাতা ভর্তা করার জন্য পাতাগুলো বেছে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। প্যানে শুকনা মরিচ, কেটে রাখা পেঁয়াজ, রসুন, কচুর পাতা দিয়ে মিডিয়াম আঁচে 3-4 মিনিট নেড়েচেড়ে নিয়ে তার ভেতর 4-5 চামচ সর্ষের তেল দিয়ে ভালোভাবে ভাজতে হবে। 80% যখন ভাজা হয়ে যাবে তখন সয়াবিন তেল দিয়ে একদম শুকনা শুকনা করে ভেজে নিতে হবে। কচুর পাতা একদম মুচমুচে করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু গলা ধরবে। নামানোর আগে 2 চামচ কালো জিরে দিয়ে ভাজতে হবে। ভালোভাবে ভাজা হয়ে গেলে লবণ দিয়ে বেটে নিলেই তৈরি কচুরির পাতার মজাদার ভর্তা।